সুখ ছিল বলে দুঃখের এত দাম। যদি সুখ না থাকতো তাহলে মানুষ সারা জীবন, কেউ যদি মনে করে যে আমি জীবনের যত ভালো ভালো জীবন জগতে যা কিছু ভালো আছে আমি সমস্ত ভালোগুলোকে গ্রহণ করে খারাপগুলোকে একটাও গ্রহণ করব না, তাহলে কিন্তু সে জীবনে চলতে পারবে না। জীবনে চলতে গেলে সব রকমই গ্রহণ করতে হয়, ভালো খারাপ। কিন্তু কেউ যদি বুদ্ধিমতী হয় সে ভালোটাতেও খুব একটা আনন্দ করে না আর খারাপটাতেও খুব একটা ভেঙে পড়ে না। সুখ ছিল বলে দুঃখের এত দাম। যদি সুখ না থাকতো তাহলে মানুষ সারা জীবন দুঃখ নিয়েই বেঁচে থাকতো। আপনাদের এখানে আসার সময় আমি অনেকগুলো ছোট ছোট টোবা দেখতে দেখতে আসছিলাম। তা আমি এই যে বাড়িতে গান হচ্ছে ওই বাড়ির মা আমাকে আনতে গিয়েছিল ওই ল কলেজের কাছে। এই টোবাগুলো দেখিয়ে আমাকে বলছে, জানেন তো কৃষ্ণবাবু এগুলোতে সব মাছ আছে। কি মাছ? মাগুর মাছ। আপনি আপনাদের বলে আমাদেরও আছে দুটো টোবা ছোট ছোট, আমরা চাষ করি। এখন কথা হলো যে টোবাগুলোতে মাছ চাষ হয়েছে ভালো করে দেখবেন, টোবাগুলোর উপরে কিন্তু কোনো শ্যাওলা বা কোনো কচুরিপানা নেই, থাকলে মাছ থাকতে পারবে না। জলটা উপর থেকে পরিষ্কার হওয়া চাই, যেন আলো পড়ে। আর আমাকে যে বাড়িটায় থাকতে দেওয়া হয়েছে ওর পিছনে একটা ছোট্ট খাল মতো আছে, ওটা কচুরিপানায় ভরে আছে। তা আমি ওই বাড়ির বাবুকে বললাম, বাবু এইটায় মাছ নাই? বলে না এটাই নাই। আমিও জানি নাই, তবু জিজ্ঞাসা করছিলাম। বলে এইটাতে কচুরিপানা? দাদা প্রচুর ভর্তি তো, মাছ হয় না। তো এই জীবনটাতে এই হৃদয়রূপী টোবাটায় যদি সবসময়ের জন্য অহংকার, জেদ, অভিমান, আত্মগৌরব, আত্মমর্যাদা, কচুরিপানাগুলো ভরে থাকে না, তাহলে এই টোবাটাতেও কখনো গৌর গোবিন্দের ভক্তি প্রেম উদয় হবে না। তাই সব সময়ের জন্যে এই হৃদয়টাকে পরিষ্কার রাখতে হয়। হৃদয়টাকে কেউ যদি পরিষ্কার রাখতে পারে তাহলে তার জীবনের সব কিছু অনেক সহজ হয়ে যায়। তোমার লাগবে না জপ, লাগবে না ধ্যান, তন্ত্র মন্ত্র লাগবে না। আগে সহজ হও, আগে সরল হও। সরল হলেই তুমি পাবে ঠিকানা। হ্যাঁ, আমার বাবা বলতেন, তুমি অনেক বড় করে তিলক দিয়েছ, অনেক সুন্দর করে মালা দিয়েছ, ভগবানের নাম জপ করো, ভগবানের প্রসাদ পাও। তুমি জপ করো, প্রসাদ পাও, মালা নাও, তিলক নাও, তুমি যাই নাও, তোমার অন্তর যদি পরিশুদ্ধ না হয়, তোমার মন যদি সুন্দর না হয়, তাহলে কিন্তু তোমার এই যত কিছু আড়ম্বর, এই আড়ম্বরের সব কিছুই তোমার জীবনে বৃথা হয়ে যাবে। মানুষের সাজে, মানুষের বেশে, মানুষের দরজায় ভগবান দাঁড়িয়ে সবার আগে এই কথাটাই প্রচার করলেন, যে ভগবানকে ভালোবেসেছে ভগবান তাকেও নাম দিল, যে ভগবানকে ভালোবাসে নাই ভগবান তাকেও নাম দিয়েছে। হ্যাঁ, গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর, হরি হরি বলিতে মোর নয়নে বহে নীর। যেদিনকে গৌরাঙ্গ মহাপ্রভুর নাম নিতে গিয়ে, বলতে গিয়ে বা শুনতে গিয়ে আমার চোখ দিয়ে জল নেমে আসবে, সেটা আমার ইচ্ছায় হোক চাই আমার অনিচ্ছায় হোক, যদি আমার চোখ দিয়ে জল নেমে আসে তবেই আমি বুঝবো কোথাও না কোথাও তার জন্য অন্তরে একটু হলেও ভক্তির বীজটা সঞ্চারিত হয়েছে। আর যদি সেটা না হয় তাহলে বুঝতে হবে আমি সারা জীবন ধরে গেয়েই গেলাম, শুনেই গেলাম, আমার লাভ কিছু হলো না। হ্যাঁ, অভিনয় করে নয়, মজা করে নয়, 3 ঘন্টা সময় কাটাবার জন্যে নয়। আমি যখন ঘরে বসে থাকবো, আমি ঘরে বসে ভগবানের মন্দিরে হোক, ঠাকুর ঘরে হোক, ভগবানের ফটোর সামনে বসে হোক, ছবির সামনে বসে হোক, বা তার বিগ্রহের সামনে বসে হোক, যে কোনো প্রকারেই আমি তার কথা স্মরণ করা মাত্র যদি আমার চোখে জল আসে, তবেই আমি বুঝবো আমার জীবনে এখনো পর্যন্ত তার জন্য ভালোবাসাটা একটু হলেও বেঁচে আছে। হরি বল, হরি বল। হ্যাঁ,
আর যদি সেই চোখের জল না নেমে আসে তাহলে বুঝতে হবে আমি সারা জীবন ধরে শুধু লড়াই করে গেলাম, যুদ্ধে জিততে আমি পারলাম না। হ্যাঁ, তাহলে যদি গৌরাঙ্গ মহাপ্রভুর জন্য কারো চোখের জল আনতে হয়, তাকে কি করতে হবে? তাকে একটা কর্ম করতে হবে, তাকে নিতাই চাঁদের করুণা লাভ করতে হবে। হ্যাঁ, কেন? যদি কেউ কৃষ্ণ পেতে চায় তাকে রাধাকে ভালোবাসতে হবে। রাধা ভালো না বাসলে আপনি কৃষ্ণ পাবেন না, এটা পরিষ্কার বাংলা। এখানে কোনো জটিলতা, কোনো শাস্ত্র, কোনো শ্লোক কিচ্ছু দরকার নেই। পরিষ্কার মাথায় ঢুকিয়ে নেন, সীতাকে ভালো না বাসলে রাম পাবেন না, রাধাকে ভালো না বাসলে কৃষ্ণ পাবেন না, নিতাইয়ের চরণে ভক্তি না এলে আপনি, হ্যালো কি হলো, ইকো কমাও, ঠিকই তো ছিল, ঠিক আর কিছু ঘোরাঘুরি করো না, কমাও, হ্যালো। নিতাই চাঁদের চরণে ভক্তি না এলে আপনি আরো কমাও, আরো কমাও, কমাও, ডাকো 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 ডাকো, ইকো কমাও, ইকো কমাও, প্রথমে ঠিকই ছিল। নিতাই চাঁদের চরণে ভক্তি না এলে আপনি কোনোদিনও গৌর পাবেন না। তাই বৈষ্ণব মহাজন পরিষ্কার করলেন কথা, সুন্দর করে লিখছেন। কি লিখলেন? বলো আজ কবে বলো বলো আজ কবে নিতা বলো আর কবে নিতাই চাঁদ আমায় করুণা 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 করুণা
গো বাসনা মোর কবে দূরে যাবে বলো সংসার বাসনা কবে দূরে যাবে বলো সংসার বাসনা মোর